अरे वाह, मेरे नारियल में हीरे निकल रहे। তখন পাশ থেকে এই দুটো ছেলে মেয়ে তাকে নারকেল থেকে হিরে বের করতে দেখে নেয়। এই নারকেলওয়ালা মনে মনে ভাবতে থাকে যে সে আর নারকেল বিক্রি করবে না, সব নারকেল থেকে হিরেগুলো বের করে নেবে, আর সে বড়লোক হয়ে যাবে। তখনই সেখানে সেই দুটো ছেলে মেয়ে পৌঁছে যায়। তারা বলে তাদের বাড়িতে অনুষ্ঠানের জন্য অনেকগুলো ডাব লাগবে, আর তারা সেই সব ডাব কিনতে চায়। এই কথাটা শোনার পর ডাবওয়ালা তাদেরকে ডাব দেওয়ার জন্য বারণ করে দেয়। আর দোকানদার বলে যে এই সব ডাবগুলো 100 টাকা করে দামে একজন ব্যক্তি কিনে নিয়েছে। তখন সেই মেয়েটা বলে উঠলো যে 200 টাকা করে আমি হলেও এই ডাবগুলো কিনে নিয়ে যাবো। দোকানদার বলে আমি সেই লোকটাকে কথা দিয়েছি, আমি 200 টাকা করে দিতে পারবো না। কিছুক্ষণ ভেবে সেই মেয়েটা বললো যে আমি এই সব ডাবের জন্য 50,000 টাকা দিতে চাই। দোকানদার লোভ সামলাতে না পেরে তাদের কাছ থেকে 50,000 টাকা নিয়ে সব ডাব দিয়ে দেয়। বন্ধুরা, শেষে এই ডাবের থেকে কি বেরোলো তা দেখার আগে যদি আপনারা মাকে ভালোবেসে থাকেন তো ভিডিও একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কিছুক্ষণ পর সেই দোকানদার খুবই খুশি হয়ে যায়, আর তখন মনে মনে বলতে থাকে তাদেরকে নকল হীরা দেখিয়ে আসল টাকা হাতিয়ে